তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল খুব রোদ্র উঠে গেছে। সকাল এখনও 6টা বাজেনি, কিন্তু রোদ্র মাথার উপরে উঠে গেছে। তো সকাল সকাল ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, একবার স্নানই করে নিয়েছি, ঘর দুয়ারও মুছে নিয়েছি। তো এখন মেয়েকে রেডি করব, মেয়েকে রেডি করে স্কুলে নিয়ে যাব। তো এটাই হচ্ছে রুটিন সকালের। তো প্রত্যেক দিনের সকালে তো তোমরা জানোই মেয়েকে রেডি করে স্কুলে নিয়ে যেতে হয়। তো চলো এখন নিচে যাব, একটু ওয়াক টোয়াক করলাম, একটু জল টল খাবো, খেয়ে মেয়েকে উঠিয়ে রেডি করে তারপর স্কুলে যাব। এখানে প্রচণ্ড রৌদ্র, আমাকে দেখতেই পারবে না হয়তো বা, তা আমি একটু ছাদে হাঁটাহাঁটি করলাম আর কি। তো আজকে যাওয়া হয়নি মর্নিং ওয়াকে, তো সেই জন্য একটু ছাদের মধ্যেই হাঁটাহাঁটি করে নিলাম। আর সকাল সকাল এত মনোরম দৃশ্য দেখে নিলে, ওই দেখো আমাদের কবুতর দুইটা ওইখানে খাচ্ছে। আর এখানে রোদ্র উঠে গেছে, চারিদিকে পরিবেশটা খুব মনোরম, আকাশটা একদম ক্লিয়ার হয়ে গেছে। কালকে একদম মেঘলা ছিল, এখন ক্লিয়ার হয়ে গেছে একদম। তো চলো এখন নিচে যাওয়া যাক। বন্ধুরা গুড ইভিনিং। তো সকাল থেকে আর কোনো ভিডিও করিনি, ঘুম থেকে ওঠার পর থেকে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কারণ দিনটা আজকে প্রচুর প্রচুর টাফ গিয়েছে। প্রচুর অনেকটা খাটনি খাটতে হয়েছে, অনেক জায়গাতে দৌড়াদৌড়ি করতে হয়েছে, কিছু পার্সোনাল কাজ ছিল, সেই জন্য আর কোনো আজকে সারাদিন ভিডিও করতে পারিনি। ভিডিওটা তো স্টার্ট করেছিলাম, কিন্তু দিনটা যে এরকম যাবে ভাবতেই পারিনি। অনেক কষ্ট করে এখন একটু শান্তি মতে বসলাম, সন্ধ্যাটা হলো। তো ভাবলাম যে না, তোমাদের সাথে এতটুকু শেয়ার করি, কারণ আজকে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। ভেবেছিলাম করব, তো সে আর করা হয়নি, সেতে নিজের পার্সোনাল কারণের জন্য। তো তোমাদেরকেও ভিডিও না দিলে ভালো লাগে না, আর বারবার এক কথা বলতেও ভালো লাগে না। মন মেজাজ সব দিকে খারাপ, নিজের পার্সোনাল কাজে কিছু হতে পারছে না। আজকে সারাদিনটা দৌড়াদৌড়িতে কেটেছে, তারপর অনেক কিছু হয়েছে, তো সেগুলি বলবো আস্তে আস্তে। তো এখন আপাতত বলতে পারছি না, তো যখন বলবো তো তোমাদের সব কিছুই বলবো ভেঙে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবলাম যে না, তোমাদের সাথে একটু কথা বলি। তো আর কথা হচ্ছে গিয়ে, আমার মনে সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর এই চ্যানেলটাকে চালাবো না, আর ইউটিউব করার মতোই আর এই মুড নেই আমার। তো ইউটিউবটা ছেড়ে দেব, সেরকমই একটা মুড হয়ে আছে। দেখি একটা সিদ্ধান্ত নেব, আজকে রাতে যা করব, আর না হয় এই চ্যানেলটাকে আর কোনোদিন ভিডিওই দেব না, এরকম একটা সিদ্ধান্ত মনে মনে নিচ্ছি আমি। সেটাই করব আশা করি, কারণ এটাতে আমার কিছুই হচ্ছে না, আমি বুঝতে পারছি না কেন। জানি না ইউটিউবে আমার কেরিয়ার আছে কি না, বা কিছুতেই আমার কেরিয়ার আছে কি না। আমি হয়তো বা একটা নিষ্ফল একটা মানুষ, যেটাতে হাত দিয়ে সেটাতে হয় না, কিছুতেই কিছু করতে পারি না। তো হয়তো বা সেটাই আমার কর্ম, সেটাই আমার ভাগ্য, মেনে নিতে হবে। তো ইউটিউবটা আমার কিছু হবে না। তো আমার এইভাবেই জীবনটা কেটে যাবে আশা করি। দুঃখে কষ্টে তোমাদের মাঝখানে আমার আর জায়গা তৈরি করাটা হবে না, আর হচ্ছেও না। তো সেই জন্য ভাবলাম যে না, তোমাদের একটু বলি, মনের দুঃখটা শেয়ার করি। এটা একটা কতটা দুঃখ তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি 300-400 ভিডিও আপলোড করেছি, আমার সাবস্ক্রাইবার সেই তুলনা কিচ্ছুই নেই বন্ধুরা, কিচ্ছুই নেই, না বলতে নেই, এরকম হয়ে আছে। তো সেই জন্য ভাবছি যে না, আর এই চ্যানেলটাতে আমি চালাবো না, আর ভিডিও করব না। মন মানসিকতা সব কিছু নষ্ট হয়ে গেছে। তো হয়তো বা এই ভিডিওটাই আমার লাস্ট, জানি না কি করব তারপর। তো কি বলবো বলো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আর কিছু বলবো না, বকবক করবো না, কারণ মাথাটা ফেটে যাচ্ছে শুধু এইসব চিন্তা করে করে। আর নিজের পার্সোনাল তো অনেক প্রবলেম আছে, সেটা তো বলে উঠতে পারছি না তোমাদের সামনে। তো অনেক কারণ আছে, যে কারণে আজকে আমি এই সিদ্ধান্ত বলতে পারো 99%ই শিওর হয়ে গেছি যে না, আমি আর ভিডিও করব না, এই চ্যানেলে ভিডিও দেব না, কোনোদিন তোমাদের সামনে আসবো না। আমার কোনো ক্যাপাবিলিটিই নেই যে আমি ইউটিউবে কোনো কিছু করব। তো সেই জন্য আজকে এখানেই তোমাদের সাথে ইতি নিচ্ছি। যদি তোমাদের এই ছোট্ট বোনটা মনের সাহস, মনের জোর কেউ সাপোর্ট দেয়, তাহলেই আগামী দিন দেখতে পারবে, না হলে এই চ্যানেলে আর দেখবে না, কিছু শুনবে না। আমি এখানেই ইতি দিয়ে দিচ্ছি আজকে। তো তোমরা সবাই ভালো থেকো, যদি কোনো দিন দেখা হয়তো হবে, যদি ভিডিও বানাই তো দেখবে, না হলে আর দেখবে না। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে আমাকে চেনো অবশ্যই আমার সাথে কথা বলো, আর যে না চেনো তো নেই। তো আজকের মতো টাটা। আমার এই ভিডিওটা এখানেই শেষ, হয়তো বা এই ভিডিওটাই আমার লাস্ট ভিডিও।